ব্যাপারটা হচ্ছে অনেকদিন পরে বাসা থেকে বের হচ্ছি, তাই একটু নিজেকে নিজের মোবাইলের ক্যামেরা একটু দেখে নিলাম যে ঠিকঠাক আছি কিনা। অসুস্থ ছিলাম অনেকদিন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি নতুন মোটো ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রাহাত এনার্জেট। তো আসলে হচ্ছে আমার ডেইলি রুটিনটা কি সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে চলে আসছি। তো অনেক দিন পরে যেহেতু বাসা থেকে বের হয়েছিলাম, মাঝখানে 4-5 দিন অনেক অসুস্থ ছিলাম। তো যাই হোক, অনেক দিন পরে বাসা থেকে বের হয়ে ভালোই লাগতেছিল ওভারঅল। তো আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে আজকে এখন যাচ্ছি হাউজিং নতুন বালুর মাঠের পাশে নতুন দিঘির পাড়ে। তো যাওয়ার রিজনটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে সাইকেল স্ট্যান্ডের ওরা নাকি স্ট্যান্ড প্র্যাকটিস করতেছে। তো অনেক দিন স্ট্যান্ড প্র্যাকটিস করতে পারতেছি না, তো যাই হোক মিস করতেছিলাম, তাই চলে যাচ্ছি হাউজিং দিঘির পাড়ে। ওদের সাথে দেখা হবে, সেই সাথে যদি পসিবল হয় কিছুক্ষণ প্র্যাকটিস করব, ওই চিন্তা করে হচ্ছে হাউজিং দিঘির পাড়ে চলে যাওয়া। তো দিঘির পাড়ে যাওয়ার পরে দেখি যে অনেক মানুষ এখানে, অনেক আমরা প্রেমিক প্রেমিকাকেও দেখতে পাচ্ছিলাম, অনেক কাপলকে দেখছি, অনেক আপু অনেক ভাইয়াদেরকে দেখতেছিলাম। এর মধ্যে চলে আসছি মোটামুটি গ্রাউন্ডে, দেখা হয়ে গেল স্বামীর সাথে। তো স্বামীকে জিজ্ঞেস করলাম যে হচ্ছে সবাই কোথায়। সে বলল যে কেউ আসে নাই এখনো। তো কি আর করার, সবাই যখন মোটামুটি আসলো, এরপরে হচ্ছে চিন্তা করলাম একটু স্ট্যান্ড প্র্যাকটিস করি। তো হুইলি প্র্যাকটিসের জন্য গেলাম, হুইলি প্র্যাকটিস শুরু করে দিলাম। তো ব্যাপারটা হচ্ছে আমার ক্যামেরা চলতেছে কিনা আমি শিওর না, তাই ওদেরকে জিজ্ঞেস করতেছি যে ক্যামেরা চলতেছে কিনা বা হচ্ছে রেকর্ড হচ্ছে কিনা। তো ওরা খুব ভালো করে চেক করতেছে, একেবারে ক্যামেরার সামনে আইসা দুইজনেই চেক করতেছে। তো আমি পরে শিওর হইলাম যে হচ্ছে ক্যামেরাতে রেকর্ড হইতাছে। এরপরে ওদের সাথে বিদায় নিলাম। নেওয়ার পরে হচ্ছে চিন্তা করলাম একটু রুবেল ভাইয়ের গ্যারেজে যাই, অনেকদিন দেখা হয় না ওনার সাথে। তো প্রতিমধ্যে আমার হচ্ছে বাইকের তেল শেষ হয়ে যায়, তারপরে হচ্ছে আমি বাইকে তেল নেই, পকেটের অবস্থা ভালো না, তাই চিন্তা করলাম 1 লিটার তেলে আপাতত সাইরা লই, কিছু করার নাই। যাই হোক, তেল ভইরা তারপরে হচ্ছে চলে গেলাম রুবেল ভাইয়ের দোকানে, রুবেল ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো এখন হচ্ছে আমরা থানার সামনে থেকে হচ্ছে আমরা রুবেল ভাইয়ের দোকানে যাচ্ছি। রুবেল ভাইয়ের দোকানটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ডে রুবেল ভাই আমাদের যতগুলা গাড়ি আছে মডিফিকেশনের জন্য, সবগুলা গাড়ি ওনার হাত দিয়েই করা। আমাদের গুরু বলা যায় রুবেল ভাইকে। তো এখান থেকে দেখি যে তুহিন মোবাইল টিপতেছে বৈশা। যাই হোক, চলে আসছি রুবেল ভাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া। ভিডিও দেখেছেন? কালকে আপনার ভিডিও দেখিয়েন ইনশাআল্লাহ। এই যে আমাদের রুবেল ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ। একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যে রুবেল ভাই আমার জানা মতে নোয়াখালীর মধ্যে বেস্ট মডিফাইয়ের জন্য উনি বিখ্যাত, যদিও উনি ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না। তো ওনার জোর করে হচ্ছে ওনার নিলাম। এ হচ্ছে তুহিন, রুবেল ভাইয়ের বিশ্বস্ত হাতিয়ার। এখান দিয়ে আশিক বসে প্রেম করতেছে নাকি কি করতেছে সেই জানে ভালো। এখান দিয়ে হচ্ছে রুবেল ভাই মোবাইল টিপতেছে, এখানে মিশাল, এ হচ্ছে ডিপ্রেশন বয়, সারাক্ষণ ডিপ্রেশনে যাবে গা, কি জন্যে ডিপ্রেশনে যায় সেই জানে না। আর আশিকের ভাষ্য মতে সে নাকি 10 মিনিট এক জায়গায় স্থির হয়ে থাকতে পারে না। যাই হোক, এটা হচ্ছে রুবেল ভাইয়ের গ্যারেজ। রুবেল ভাইয়ের গ্যারেজে আমরা সবাই প্রতিদিনকার মতো আসি, একটু টাইম কাটাই, চলে যাই। আসলে রুবেল ভাই আমার মতো ওয়ান অফ দ্য বেস্ট টেকনিশিয়ান ইন নোয়াখালী। তো অবশেষে হচ্ছে আড্ডা দিয়ে আমরা বাসায় যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, এবং রুবেল ভাইও দোকান বন্ধ করে দিছে। আমরা সবাই বিদায় নিয়ে চলে যাইলাম হচ্ছে বাসার দিকে।
তো ব্যাপারটা হচ্ছে আমাদের ডেইলি রুটিনটা এরকমই হয়। আমরা হচ্ছে রেগুলার এভাবেই টাইমগুলা কাটাই দেই, কি আর করার। তো এখান দিয়ে হচ্ছে সবাইকে বিদায় দিয়ে আমি বাসার দিকে রওনা দেই এবং রাতের প্রায় 11টায় বাসায় আসি। তো যারা যারা আমাদের ব্লগটা কষ্ট করে দেখেছেন সবাই অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না। পেজে একটা ফলো করে সাপোর্টটা বেশি বেশি করে দিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।